নমস্কার, আমি ডাক্তার কাজল ঘোষাল, হোমিওপ্যাথিক চিকিৎসক। আমার ইউটিউব চ্যানেল ডক্টর কাজলস ক্লিনিকে সবাইকে স্বাগত। ঘরে ঘরে হোমিওপ্যাথিকে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আমি কিছু শর্ট ভিডিও নিয়ে আসছি। আজকের বিষয়বস্তু হলো অ্যালার্জিক রাইনাইটিস, অর্থাৎ নাকের অ্যালার্জি। বাইরের ভয়ানক পলিউশন, পোলেন্স, অ্যালার্জেন্স, ভাইরাস এবং বাড়ির ভেতরে যে ডাস্ট আর কি ধুলো বালি থেকে এই নাকের অ্যালার্জি হতে পারে। যাদের ইমিউন সিস্টেম ভীষণ উইক, অর্থাৎ রোগ প্রতিরোধ করার ক্ষমতা ভীষণ দুর্বল, তারাই সাধারণত এই সমস্যায় বেশি ভোগেন। বহু পেশেন্ট কিন্তু এই সমস্যা নিয়ে আমাদের কাছে আসেন। যে কষ্টগুলো হয় সেটা হচ্ছে সকালবেলা নাক দিয়ে অনবরত জল পড়া, পরপর অনবরত হাঁচি, কষ্টকর হাঁচি, তার সাথে চোখ দিয়ে জল বেরিয়ে আসা, চোখে মুখে ভার হয়ে যায়, চোখ মুখ লাল হয়ে যায়, তারপর কপাল, চিকবনে, মাথায় প্রচণ্ড ব্যথা হয়, তার সাথে গলা খুসখুস করে, কারোর আবার কাশি থাকতে পারে, কারো আবার এর সাথে জ্বরও আসে, এই যেটাকে আমরা হে ফিভার বলি। এই কষ্টগুলোর জন্য কিন্তু হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা আছে। হোমিওপ্যাথিতে খুব ভালো ভালো মেডিসিন আছে। যে মেডিসিনগুলো আমরা এই কষ্টগুলোর জন্য সিলেকশন করি সেটা হচ্ছে নেট্রামিউর, ডালক্যামেরা, আর্সেনিক অ্যালবাম, আর্সেনিক আয়োর, জেলসিমিয়াম, সোরাইনাম, স্যাবাডিলা, অ্যালিয়াম সিপা, ব্যাসিলিনাম, টিউবারকিউলিনাম। এই মেডিসিনগুলো কিন্তু খুব ভালো এই সমস্যাগুলোর উপর কাজ করে এবং এই কষ্টগুলো কিন্তু পুরোপুরিভাবে হোমিওপ্যাথি চিকিৎসায় সেরে যেতে পারে। তাছাড়া যেটা দরকার সেটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 2-3 মিনিট যদি প্রাণায়াম করা যায়, অর্থাৎ সঠিক পদ্ধতিতে যদি অনুলোম বিলোম করা হয়, তাহলে কিন্তু সম্পূর্ণভাবে এই রোগ থেকে সুস্থ হয়ে যেতে পারে। তাছাড়াও হোমিওপ্যাথি চিকিৎসক হিসাবে আমার সবার কাছে বার্তা যে যেরকম কষ্টে ভুগছেন, যার যার যা যা রোগ আছে শারীরিক মানসিক, সবাই কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আসুন। কারণ হোমিওপ্যাথিতে প্রপার মেডিসিন সিলেকশন হলে কোনো সাইড এফেক্ট নেই এবং তুলনামূলক অনেক কম মূল্যে আপনি কিন্তু হোমিওপ্যাথিতে চিকিৎসা চালিয়ে যেতে পারবেন। এতে সম্পূর্ণভাবে সেরে যায় অনেক জটিল সমস্যার কিন্তু সমাধান হতে পারে। আমার আজকের ডিসকাশন যদি কারোর ভালো লাগে এবং যদি কারোর উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল ডক্টর কাজলস ক্লিনিককে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।